এই যে আমার সোনা ছেলেকে দেখো, সকালবেলা তার দিদা তাকে অভ্যেস করে দিয়েছে যে বিস্কুটটা হাতে করে ভিজিয়ে, মানে বিস্কুটটা তারপর নিংড়ে নিয়ে খাওয়ানো। এমন অভ্যেস করে নিয়েছে যে বাবু এখন আর একা হাতে খেতে চায় না। দিদা কখন খাইয়ে দেবে সেই অপেক্ষায় সকালবেলা দিদার দিকে তাকিয়ে বসে থাকে। দিদা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপর কোনো সময় খাওয়ায়, আর কোনো সময় এমন ছটফট করতে থাকে যে দিদা সকালে ওয়াশরুমেও যেতে পারে না। সোনাকে আগে খাইয়ে, আমার ছেলেটাকে আগে খাইয়ে তারপর যাবে। আমি বারবার বলি এই অভ্যেস করো না করো না। দিদারও একটু ভালো লাগে নাতির সাথে দোস্তি করতে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাতে ভুলবে না। টাটা।